রাজধানী ঢাকা সহ 9টি জেলার উপর দিয়ে ঝোড়ো হাওয়া ও বজ্র বৃষ্টির আশঙ্কা রয়েছে। এছাড়া সংশ্লিষ্ট এলাকার নদী বন্দরগুলোকে 1 নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। বৃহস্পতিবার ভোর 5টা থেকে দুপুর 1টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদী বন্দরগুলোর জন্য প্রকাশিত আবহাওয়ার পূর্বাভাসে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, ঢাকা, ফরিদপুর, খুলনা, বরিশাল, পটুয়াখালী, কুমিল্লা, নোয়াখালী, চট্টগ্রাম ও কক্সবাজার জেলার উপর দিয়ে দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় 45 থেকে 60 কিলোমিটার বেগে অস্থায়ীভাবে ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এসব এলাকার নদী বন্দরগুলোকে 1 নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। মধ্যপ্রাচ্যে নতুন করে ছড়িয়ে পড়া উত্তেজনার প্রভাব ব্যাপকভাবে পড়ছে স্বর্ণের দামে। এতে গত কয়েকদিনের মতো আজও আন্তর্জাতিক বাজারে বেড়েছে মূল্যবান ধাতুটির দাম। রয়টার্স জানিয়েছে, যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় ব্যাংক ফেডারেল রিজার্ভের সুদের হার সংক্রান্ত বিনিয়োগকারীদের সতর্ক অবস্থান নিয়েছে। এতে প্রতি আউন্স $4036.09 পৌঁছেছে স্বর্ণের দাম। একই সময়ে আগস্ট ডেলিভারির মার্কিন স্বর্ণ ফিউচার্স $4037.30 প্রায় অপরিবর্তিত ছিল। বাজার বিশ্লেষকদের মতে, মনস্তাত্ত্বিকভাবে গুরুত্বপূর্ণ $4000 স্তরের কাছাকাছি দাম নেমে আসায় অনেক বিনিয়োগকারী স্বর্ণ কিনতে আগ্রহ দেখাচ্ছেন। পাশাপাশি যুক্তরাষ্ট্র ইরান ইস্যুতে কূটনৈতিক সমাধানের সম্ভাবনা এবং ফেড সুদের হার অপরিবর্তিত রাখতে পারে এমন প্রত্যাশা স্বর্ণের বাজারকে সমর্থন দিচ্ছে। আজ বাংলাদেশ সময় রাত 12টায় ফেডের সুদের হার সংক্রান্ত সিদ্ধান্ত ঘোষণা করা হবে।